মাঝে মাঝে ঘরে মন টিকতেই চায় না, সেই জন্যই হুটহাট প্ল্যান করে বেরিয়ে পড়া। আজকেও বেরিয়ে পড়লাম তেমনই এক শান্ত ও নিরিবিলি জায়গার উদ্দেশ্যে। 230 ধরে বরানগর নামলাম। বরানগর ও তার আশেপাশের মানুষরা জানেন যে বরানগর মেট্রো স্টেশনে পৌঁছাতে গেলে একটা ছোটোখাটো হাইক করতে হয়। সেই মতো হাইক করে বরানগর মেট্রো স্টেশনে পৌঁছে গেলাম। কিছুক্ষণের মধ্যে মেট্রো এসে গেল। মেট্রো এসে পৌঁছালাম রবীন্দ্র সদন। এবার এক্সাইড মোড় থেকে বাস ধরার পালা। এক্সাইড মোড়ে আসতেই দেখলাম এই ডবল ডেকার বাসটা। কিছুক্ষণের মধ্যেই গন্তব্যস্থল বোটানিক্যাল গার্ডেনের জন্য বাস পেয়ে গেলাম। বিদ্যাসাগর সেতুর ওপর দিয়ে বাস ছুটে যাচ্ছিল। প্রায় 1 ঘন্টা বাস জার্নি শেষে কন্ডাক্টর আমায় একটা জায়গায় নামিয়ে দিলেন। সেখান থেকে একটু হাঁটতেই বোটানিক্যাল গার্ডেনের গেটটা চোখে পড়ল। এই বোটানিক্যাল গার্ডেন সারা বছরই মোটামুটি 5:30 পর্যন্ত খোলা থাকে। গেট দিয়ে ঢুকেই বাদিকে টিকিট কাউন্টার, সেখান থেকে নিজের জন্য 30 টাকা আর ক্যামেরার জন্য 60 টাকার টিকিট কেটে অবশেষে ভেতরে ঢুকলাম। যার নামে নামাঙ্কিত এই উদ্যান, সেই আচার্য জগদীশচন্দ্র বোসের মূর্তিটি একপাশে চোখে পড়ল। একটু এগোতেই জলের ওপরে ঢাউস পদ্ম পাতাগুলো চোখে পড়ল। যতই হাঁটছিলাম ততই ধীরে ধীরে টের পাচ্ছিলাম
যে এই বোটানিক্যাল গার্ডেনের মধ্যে শুধু কয়েক হাজার প্রজাতির গাছই নয়, বরং এই শীতের বেলায় বেশ কিছু নাম না জানা পাখিও রয়েছে, আর রয়েছে প্রচুর কাঠবিড়ালি। আর হ্যাঁ, কথায় কথায় এটা বলে রাখা ভালো, যেটা বোটানিক্যাল গার্ডেন সম্বন্ধে আমার অন্যতম খারাপ লেগেছে, সেটা হলো গার্ডেনটা যথেষ্ট বড়, সেটা ঠিক আছে, কিন্তু মেন গেট ছাড়া গার্ডেনের কোথাও আমি কোনো অথরিটির কাউকে দেখতে পেলাম না। তো সেটাতে হলো কি, ভেতরে এমন বেশ কিছু জায়গা রয়েছে যেটাতে হয়তো আপনি কাউকে জিজ্ঞেস করে গেলে আপনার জন্য একটু হেল্পফুল হতো কিংবা সময় বাঁচত, তো সেটা হয়নি। হ্যাঁ, এবার বেশ কিছু জায়গায় কিছু ম্যাপ মতো দেওয়া আছে, কিন্তু সেটাও এনাফ না। আমার ক্ষেত্রে হচ্ছিল কি, আমি একটা জায়গার জন্য যাচ্ছিলাম ম্যাপ দেখে দেখে, কিন্তু সেই জায়গাটা খুঁজে পাচ্ছিলাম না। তো সেটা একটু বিভ্রান্তিকর। একজনের সাথে কথা হচ্ছিল, তিনিও ট্যুরিস্ট ছিলেন। তিনি আমাকে বললেন যে বাধাই করা রাস্তা রয়েছে, সেটা বরাবর আপনি এগিয়ে যান, তাহলে হারানোর সম্ভাবনা কম। তো সেটাতে অবশ্য হারায়নি, কিন্তু একই রাস্তায় ঘুরে ফিরে এসে পড়ছিলাম। তো এমনিতে অত বড় জায়গা, শেষ দিকে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছিলাম, তার মধ্যে একই রাস্তায় ঘুরে ফিরে আসা, তো একটু বিরক্তিকর আর কি। তো এই জিনিসটা যদি ওনারা খেয়াল রাখেন তো একটু ভালো হয়। তবে এছাড়া আমার বোটানিক্যাল গার্ডেন যথেষ্টই ভালো লেগেছে। শহুরে কোলাহলের মধ্যিখানেই এমন এক শান্ত, নিরিবিলি, মনোরম পরিবেশে আপনার কয়েক ঘন্টা কিভাবে কেটে যাবে আপনি টেরও পাবেন না। চারপাশে সবুজের সমারোহ, আর মাঝে মাঝে কয়েকটা কাঠবিড়ালি আপনার আশপাশ দিয়ে এদিক ওদিক ছুটে যাবে। তবে হ্যাঁ, আরও একটা প্রবলেম রয়েছে, যেটা অবশ্য সবার জন্য প্রবলেম না, কিন্তু কিছু জনের জন্য তো অবশ্যই প্রবলেম। সেটা হচ্ছে ওই যে প্রথমেই বললাম, জায়গাটা যথেষ্ট বড়, আর এই জায়গাটা পুরোপুরি ঘুরতে হলে আপনাকে কিন্তু হাঁটতেই হবে। হাঁটা ছাড়া কোনো অপশান নেই। ভেতরে টোটো জাতীয় কিছু নেই যেটা চড়ে আপনি যে পুরো জায়গাটা কভার করতে পারবেন। তো যাদের হাঁটায় সমস্যা তাদের জন্য একটু মুশকিল। তবে এটাও ঠিক, কয়েক মিটার অন্তর অন্তরই বসার জায়গা রয়েছে, তো আপনি একটু হেঁটে, একটু বসে, একটু জিরিয়ে পুরো জায়গাটা কভার করতে পারবেন, কিন্তু হাঁটা ছাড়া অপশন নেই।
অবশেষে এসে পৌঁছালাম বোটানিক্যাল গার্ডেনের একদম অন্তিম প্রান্তে, দ্য গ্রেট ব্যানিয়ান ট্রি এর সামনে, যে প্রায় গত 200 বছর ধরে ইতিহাসের সাক্ষ্য বহন করে চলেছে। অবশেষে দ্য গ্রেট ব্যানিয়ান ট্রি দেখে ফেরার পথ ধরলাম। তখন সূর্য অস্তগামী, বেলা পড়ে আসছে, চারপাশে পিকনিকের আমেজ। বেশ ভালো লাগছিল চারপাশটা। আর হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখা ভালো, বোটানিক্যাল গার্ডেনে রিসেন্টলি একটা নতুন আকর্ষণ খুলেছে, তার নাম হচ্ছে নেচার্স ট্রেল। তো সেটা আমি ইউটিউব থেকেই জেনেছিলাম। সেটাতে যাওয়ার ইচ্ছে ছিল আমার, কিন্তু ওই যে যেতে পারিনি, খুঁজেই পাইনি আসলে। হয়তো কোনো অথরিটির লোক থাকলে তাকে জিজ্ঞেস করে যাওয়া যেত। বেশ কয়েকজন ট্যুরিস্টকে জিজ্ঞেস করেছিলাম, তাদের কেউ হয়তো নাম শোনেনি, আর কেউ ঠিকঠাক বলতে পারলো না। হ্যাঁ, এবার কিছু যে ম্যাপ টাইপের ছিল বোর্ডগুলো, তো সেইখানেও আমি নেচার স্টাইলের কোনো উল্লেখ দেখলাম না। হয়তো নতুন জায়গা, এখনও বোর্ডগুলো আপডেট হয়নি। তো আপনারা যদি আসেন তাহলে একদম গেট দিয়ে ঢোকার সময় অথরিটির কাউকে জিজ্ঞেস করে নেবেন যে নেচার স্টাইলটা কোন দিকে গেলে যাওয়া যাবে। আমি শেষ দিকে জিজ্ঞেস করেছিলাম, মানে বেরোনোর সময়। তো তখন তিনি আমাকে বলছেন যে আপনি এখন চাইলে যেতে পারেন, আমি আপনাকে বলে দিচ্ছি, কিন্তু গিয়ে কোনো লাভ হবে না, কারণ সময় হয়ে গেছে, এখন আর ওখানে ঢুকতে দেবে না। আমি বললাম তাহলে আর কি করা হবে, ঠিক আছে, অন্য কোনো দিন আসলে যাওয়া যাবে।